चैनल श्री तुम्हारा देखो लिटिल मिस्ट्री सो गाइज आज के खेलते चले तुम्हारा अलरेडी टाइटल थंबनेल देखे गेस कर नहीं आज के आबार खेलबो एकिनेटर गेम और एकिनेटर गेमे तुम्हारा आगे वीडियो लाइक गेम पूरा कर दिए तीन पार्ट टू नहीं तुम्हारे कारण तुम्हारा अने के रिक्वेस्ट करो पार्ट टू करार्जन और अने के अनेक कि ट्राई करो वो ट्राई करो तो आज के वीडियो ट्राई करते जाना कि होते चले खूब एक्साइटेड कारण गेम सत्य एक्साइटेड जे रखी आगे वीडियो तुम्हारे तो जरा जरा जाना आगे वीडियो चेक कर नियो तो तुम्हारा बुझते और वीडियो अवश्य आगे पुरोपुरा देखो दें वो वीडियो गए चेक कर नियो एकिनेटर की तुम्हारा एक छोटो को दी एकिनेटर हमें माइंड रीड करते कि क्लूर मध्यमें तुम्हें एकिनेटर कि कोश्चन जिज्ञेस करते तुम जो परफेक्टलि अन्सार करते एकिनेटर तुम्हार माइंड रीड कर फिलते पर सो आज के देखो कार कार नाम एकिनेटर गेस करते कार कार पारे ना बाट एकिनेटर तो सब ही पे आगे वीडियो तुम्हारा देखे नहीं तो देखो आज के वीडियो एकिनेटर सब किस पे बोलते कि पे ना और बोले रखी वीडियो भलो लगले कि करते अवश्य क्योंकि लाइक करते हैं जैसे हमें बुझते तुम्हारे वीडियो भलो लगे तो हमें यकम आरो नतून नतून वीडियोस तुम्हारे आनते प्लिज लाइक कर दिओ और आगे वीडियो लाइक टार्गेट छो हे 1.5K और ये वीडियो लाइक टार्गेट रखबो 2K सो प्लिज तुम्हारा 2K लाइक कमप्लीट कर दिओ और जरा जाना चैनल नतून ता कि करो सबसक्राइब कर दिए जाओ चैनल के और नोटिफिकेशन बेल बटन प्रेस करल कर दिओ जैसे जखने वीडियो अपलोड करब तुम्हारा नोटिफाई हो और कमेंट कर जाओ तुम्हारा एकिनेटर थर्ड पार्ट देखते जाओ कि तो आमाके बोलो की ट्राई करा जेते पारे एकिनेटर सेगुलो माने बोलते पारे कि पारे ना तो तुम्हारा प्लिज कमेंट करे जानियो आमाके कार कार नाम ट्राई करा जेते पारे नतून नतून और हाँ एटुकुई बलार छिलो तोमादेरके और भिडियोटा बेशी कथा बोलबो ना भिडियोटा बेशी लेंदी करबो ना चलो आमरा मेन भिडियोटा एंट्री करी सो गाइज हमें चले गेम खेलार जो और गेम अलरेडी हमार फोने डाउनलोड कारण आगे वीडियो अलरेडी कर फेले एकिनेटर सम्पर्के तो तुम्हारा जो जरा जरा फलो करो तो एकिनेटर ओपेन कर तो एखाने आमाके चैलेंज भी देवा होयेछे तो आमी चैलेंज एक्सेप्ट करछी तो लेट्स गो करार आगे अवश्य आमी माइंडे भेबे नेब कारोर एकजनेर नाम जेटा एकिनेटर गेस करबे तो कार नाम भाबा जाय इंटरेस्टिंग किछु भाबते होबे तो चलो भाबा जाक आमादेर फेमस यूट्यूबर दि बंग गाई तो देखो आमादेर बंग गाई के चिनते पारी किना एकिनेटर तो चलो देखा जाक लेट्स गो अच्छा फर्स्ट क्वेश्चन होच्छे इज योर कैरेक्टर अ गेमर गेमर गेमिंग चैनल छिलो एकटा सो यस डज योर कैरेक्टर मेक माइनक्राफ्ट वीडियोस माइनक्राफ्ट आई थिंक एक गेम जेटा बंगाई खेलतो सो यस डज योर कैरेक्टर यूजुअली हाइड देयर फेस फेस कौन हाइड करलो नो डज योर कैरेक्टर हैव आई ग्लासेस तो पड़े तो यस डज योर कैरेक्टर हैव अ फ्रेम सॉरी फेमस ब्रदर और सिस्टर फेमस ब्रदर आछे बट फेमस फेमस ही हर कथा बंगाइर दादा भाई सबाई फेमस पूरा फैमिली फेमस सबाई फेमस यस तो नेक्स्ट क्वेश्चन करेछे इज योर कैरेक्टर फ्रॉम द थर्ड FNAF गेम नो डज योर कैरेक्टर मेक स्टोरी टाइम वीडियोस नो डज योर कैरेक्टर हैव अ सिस्टर नो डज योर कैरेक्टर यूज रेड स्टोन व्हाट रेड स्टोन माने डोंट नो आमी किभाबे जानबो के की स्टोन यूज करे डज योर कैरेक्टर नो हिंदी वेल बंगाइर चैनल तो बेंगली बट आई डोंट नो हिंदी जाने कि जाने ना मोस्ट प्रोबेबलि जानार कथा तो आमी ओ प्रोबेबलि करछि डज योर कैरेक्टर राइट देयर ओन सॉन्ग्स यस इज योर कैरेक्टर अफ बेंगली रिलिजियन यस इज योर कैरेक्टर फ्रॉम दिल्ली ना दिल्ली कोथा दिए चले गेलो नो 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 डज योर कैरेक्टर रोस्ट अदर्स मन हे गेस करते एकिनेटर सो ऑब्वियसलि यस ओ माय गॉड देखो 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 मैंने क्यों पसिबल एकिनेटर क्यों गेस कर आई डोंट नो मैंने जस्ट जानी ना एकिनेटर क्यों माइंड रीड कर किछु क्लूर माध्यमे तो
জাস্ট মানে অসম গেমটা। তো আমি বলবো, আগের ভিডিওতে আমি যদিও বা বলেছিলাম, এই ভিডিওতেও বলবো, যারা যারা নতুন দেখছো তারা প্লিজ ট্রাই করে দেখো গেমটা, তোমাদের ভালো লাগবে। যারা গেম লাভার আছো অবভিয়াসলি ট্রাই করো একবার না একবার, কারণ গেমটা জাস্ট অসম। তো চলো বেশি কথা বলবো না, আমরা নেক্সট কারোর কথা একটা ভাববো। আর কার কথা ভাবা যায়? সো নেক্সট আমি যার কথা ভেবেছি সেটা হচ্ছে আমাদের কী বলবো, স্যান্ডি সাহা। তোমরা কারা কারা স্যান্ডি সাহাকে চেনো প্লিজ কমেন্ট করে লিখে ফেলো। আই থিঙ্ক সবাই চেনো, কারণ না চেনার কিছুই নেই। সো চলো আমরা দেখে নেবো অ্যাকিনেটর চিনতে পারি কি না। আমরা চিনলেই তো হবে না, অ্যাকিনেটরকেও চিনতে হবে, কারণ এই ভিডিওটা অ্যাকিনেটরের ওপর। সো ফার্স্ট কোয়েশ্চেন যেটা আমার অ্যাকিনেটর করেছে, ইজ ইউর ক্যারেক্টার আ মেল, মেল, ফিমেল, মিডলে, মানে মেল, মেলি। তো নেক্সট কোয়েশ্চেন করেছে, ডাজ ইউর ক্যারেক্টার মেক ভিডিওস অ্যাবাউট গেমিং? না, কখনোই না। সো নো। ইজ ইউর ক্যারেক্টার এ ইউটিউবার? ইয়েস। ডাজ ইউর ক্যারেক্টার মেক কমেডি ভিডিওস? ইয়েস, অ্যাবসলিউটলি রাইট। সো ইয়েস। ডাজ ইউর ক্যারেক্টার ইউজ ব্যাড ওয়ার্ডস? ও বাবা, মানে এটা এই মানে এই কোয়েশ্চেনটা শুনে আমার ফেসবুকে, তোমরা যারা যারা ফলো করো স্যান্ডি শাহকে তোমরা জানবে, ও মা গো, মানে যা ভাষা যা ওয়ার্ডস ইউজ করে, মানে অজ্ঞান হয়ে যেতে পারো তুমি মানে ওর কথা শুনে জাস্ট। সো অবভিয়াসলি ইয়েস হবে। ডাজ ইউর ক্যারেক্টার হ্যাভ ওভার 9 মিলিয়ন সাবস্ক্রাইবার্স? না, অতটা না। শোনো, ডাজ ইউর ক্যারেক্টার পারফর্ম অন স্টেজ? স্টেজ পারফরমেন্স আমি মানে আমি ঠিক জানি না। সো মেবি করতে পারে, কারণ ফেমাস অবভিয়াসলি। তো আমি প্রবাবলি করছি, ডোন্ট নো, করছি না একেবারে, প্রবাবলি করছি। ইজ ইউর ক্যারেক্টার ফ্রম মুম্বাই? নো। ইজ ইউর ক্যারেক্টার আ হিন্দু? ইয়েস। ইজ ইউর ক্যারেক্টার আ বেঙ্গলি? ইয়েস। স্যান্ডি শাহ তো আমার আত্মীয়, মানে আত্মীয় আমি কেন বললাম আর কি, মানে স্যান্ডি সাহা, আমিও সাহা, তো সেই কারণেই বললাম আত্মীয়, যদিও আমার আত্মীয় নয়। ডাজ ইউর ক্যারেক্টার ওয়্যার গ্লাসেস? নো। সামটাইমস আমি দেখেছি পড়তে, বাট ভিডিও পারপাসে হয়তো ইউজ করে, বাট গ্লাসেস ইউজ করে না। সো নো। ইজ ইউর ক্যারেক্টার গে? অ্যাকিনেটর কীভাবে বুঝে গেল? আমি তো কিছুই বলিনি সেরকম, তো ইয়েসই করি আর কি। ইজ ইউর ক্যারেক্টার অফেন মিস্টেকেন ফর দ্য অপোজিট জেন্ডার? ইয়েস। ইজ ইউর ক্যারেক্টার অফ দ্য বেঙ্গলি রিলিজিয়ন্স? ইয়েস। জাস্ট সি, মানে অ্যাকিনেটরকে হারানো জাস্ট ইম্পসিবল। তো নেক্সট আমি যার কথা ভাববো সেটা আই থিঙ্ক, আমি জানি না, আমি নট শিওর। তো আমি ট্রাই করবো আজকে অ্যাকিনেটরকে হারানোর, কারণ কীভাবে পারে অ্যাকিনেটর সব কিছু মানে বলে ফেলতে। সো আজকে অ্যাকিনেটরকে আমরা হারাবোই, ওকে? সো চলো নেক্সট যার কথা ভাববো সেটা হচ্ছে, সেটা হচ্ছি আমি। তো আমি জানি আমাকে অ্যাকিনেটর কখনোই মানে বুঝতে পারবে না, কারণ আমি তো ফেমাসই নই। তো তোমরা আমাকে বলেছিলে তোমাকে নিয়ে মানে আমার নামে ট্রাই করতে, বাট আমি জানি আমার নাম কখনোই পাওয়া পসিবল নয়। তো তোমরা যেহেতু এতবার বলেছো, অনেকে মিলে বলেছো, তাই তোমাদের কথা আমি ফেলতে তো পারবো না। সো আমি ট্রাই অবভিয়াসলি করবো, বাট তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, কারণ আমি সত্যি ফেমাস তো আমাকে অ্যাকিনেটর খুঁজে পাবে না। আমার যা মনে হচ্ছে আমাকে পাবে না। সো যদি না পাওয়া যায় অ্যাট লাস্ট, তোমরা কিছু মাইন্ড করো না। তো চলো ট্রাই করে দেখা যাক, ট্রাই করতে তো প্রবলেম নেই, তাই না? তো চলো দেখবো অ্যাকিনেটর আমাকে চিনতে পারে কিনা। তো ফার্স্ট কোয়েশ্চেন করছি, ইজ ইউর ক্যারেক্টার জেন্ডার ফিমেল? আমি তো ফিমেল। ডাজ ইউর ক্যারেক্টার হ্যাভ আ হাজবেন্ড? নো। ইজ ইউর ক্যারেক্টার ফ্রম মুম্বাই? না ভাই, আমি মুম্বাইতে থাকি না, আমার কাছে তো পয়সা নেই। নো। ইজ ইউর ক্যারেক্টার ফেমাস বিকজ অফ ইউটিউব? আমি ফেমাস কিটা আমি জানি না, আমার তো মনে হয় আমি ফেমাস, তো কী করবো,
মানে বেসিক্যালি বলতে গেলে আমাকে তোমরা জানা চেনো ইউটিউবের থ্রুতেই চেনো, তো আই থিঙ্ক আমার ইয়েস করাই উচিত, কারণ আমি ইউটিউব প্ল্যাটফর্ম থেকেই তোমরা আমাকে চেনো, আদার্স কোনো প্ল্যাটফর্ম থেকে নয়, সো আমি ইয়েসই করবো। ইজ ইউর ক্যারেক্টার আ হিন্দু? ইয়েস আই এম হিন্দু। ডাজ ইউর ক্যারেক্টার হ্যাভ আ ডগ? আমার ডগ আছে, আমার ডগের নাম কুকি, তো ইয়েস। ডাজ ইউর ক্যারেক্টার হ্যাভ আ সিস্টার? না, আমি তো একা, সো হবে না, নো হবে। ইজ ইউর ক্যারেক্টার বেঙ্গলি? ইয়েস আই এম বেঙ্গলি। ডাজ ইউর ক্যারেক্টার মেকআপ টিউটোরিয়ালস? হ্যাঁ, মেকআপ টিউটোরিয়ালস আমি আগে ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে, তো ইয়েস। ডাজ ইউর ক্যারেক্টার ডু ক্রেজি চ্যালেঞ্জেস? ক্রেজি চ্যালেঞ্জেস আমি অনেক শেয়ার করছি তোমাদের সঙ্গে, তো ইয়েস। ও মাই গড, এখানে কার নাম এলো? এখানে এসছে পায়েল দেশমুখ। মানে তোমরা পায়েল দেশমুখকে আমি জানি অনেকেই চেনো, কারণ তোমরা আমাকে অনেকে কমেন্ট করো পায়েল দেশমুখ, মানে চ্যানেল যারা ফলো করো, তো আরেকবার ট্রাই করবো কারণ আমাকে চিনতে পারিনি, তবে এখানে নো করছি। কন্টিনিউ, ইয়েস। ইজ ইউর ক্যারেক্টার ফ্রম কলকাতা? ইয়েস। ডাজ ইউর ক্যারেক্টার হ্যাভ এনি পেটস? ইয়েস। ডাজ ইউর ক্যারেক্টার মেক ফ্যাশন ভিডিওস? ফ্যাশন ভিডিওস নো। ইজ ইউর ক্যারেক্টার ওভারলি অ্যাটাচ টু দেয়ার সিবলিংস? সিবলিংসই তো নেই আমার, নো। ইজ ইউর ক্যারেক্টার আ গেমার? গেমার বলতে গেলে গেম আমি খেলি, বাট আমি ওইভাবেও গেম খেলি না যে আমাকে গেমার বলা যায়, সো নো। ডাজ ইউর ক্যারেক্টার ওয়ার্ক ইন অ্যান অফিস? না। ডাজ ইউর ক্যারেক্টার হ্যাভ পেটস? কতবার এক কোশ্চেন করবে ভাই। ইয়েস। ক্যান ইউর ক্যারেক্টার বি সিন অন টেলিভিশন? পসিবলি না, নো। ইজ ইউর ক্যারেক্টার অফ দ্য বেঙ্গলি রিলিজিয়ান্স? ইয়েস। ডাজ ইউর ক্যারেক্টার ওয়্যার মেকআপ? মেকআপ এখনও করে রয়েছি, সবসময় যখন ভিডিও করি মেকআপ করে থাকি, কারণ মেকআপ ছাড়া মানে মানে দেখার মতো লাগবে না আর কি, সেই জন্য মেকআপটা মানে মাস্ট একদম, সো ইয়েস। ইজ ইউর ক্যারেক্টার লিঙ্ক উইথ দ্য হোয়াইট ডগ? হোয়াইট ডগ নেই আমার, নো। ডাজ ইউর ক্যারেক্টার স্টেজ নেম ডিফারেন্ট ফ্রম দেয়ার রিয়েল নেম? রিয়েল নেম, হ্যাঁ আমার রিয়েল নেম শ্রীপর্ণা, সো এটা কী করবো আমি? ইয়েস। ইউর ক্যারেক্টার হ্যাভ আ কার্লি হেয়ার? নো, আমার স্ট্রেট হেয়ার, তো নো। ইজ ইউর ক্যারেক্টার আ মেম্বার অফ গার্লস জেনারেশন? নো। ইজ ইউর ক্যারেক্টার ফ্রম আ টিভি শো? নো। ও মা গো, এটা কার নাম চলে এলো? আলু দা ফ্রেঞ্চ ফ্রাই। সবাই ফেমাস আমি ছাড়া, দেখেছো তো, মানে পসিবলই না, আমি তোমাদের আগেই বললাম আমাকে বাবা পসিবলই না, সো নো। সো গাইজ, আমাকে বাবা পসিবলই না, যেটা আমি তোমাদের বললাম, মানে আমি জানতাম এটা পসিবল না, আর আমি অ্যাকিনেটরকে হারাতে পেরেছি, ইয়ে। তো আমি খুশি হচ্ছি এই কারণেই, কারণ আমি অ্যাকিনেটরকে হারাতে পেরেছি, এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই, আমি ফেমাস না তার জন্য, কারণ তোমরা আমাকে অনেকে মানে অনেকে আমাকে এত ইন্সপায়ার করো, তো আমার মনে হয় ওই জায়গাটাই অনেক, সো আমার আদার্স কারোর থেকে মানে ফেমাস হওয়ার কোনো প্রয়োজন নেই, তো তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, এটাই মানে আমার কাছে এনাফ, তো এভাবেই সাপোর্ট করতে থাকো। আর এটুকুই বলার ছিল তোমাদের, বেশি বেশি করে ভিডিও শেয়ার করো সবার সঙ্গে, যাতে আমাদের ফ্যামিলিটা, আমাদের চ্যানেলটা আরও বেশি বেশি বড় হতে পারে। আর ভিডিওতে কিন্তু লাইক অবশ্যই করো, তোমরা লাইক কম কম করো, অনেকে আমার আমি দেখেছি তোমরা অনেকে আমার ভিডিও দেখো, ভিউ আসে অনেক, বাট লাইক করো না, কেন করো না? প্লিজ লাইক করো বেশি বেশি করে, যাতে ভিডিওগুলো মানে আমি অ্যাটলিস্ট বুঝতে পারি তোমাদের ভালো লাগছে জিনিসগুলো, সো প্লিজ এই ভিডিওটায় 2K লাইক করে দিও। আর এইটুকুই বলার ছিল, দেখা হয়ে যাবে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে, টিল দেন বাই বাই।